না, তুমি আমার সাথে কথা বলবে না, যাও, একদম কথা বলবে না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আবারও চলে এসেছি একটা লাঞ্চের ভিডিও নিয়ে। ডলু আমার সঙ্গে আছে, দেখা যায় জম খেয়ে যাও। তো আজকে আমার লাঞ্চে কি আছে দেখো। আজকে আমার লাঞ্চে আছে ভাত, এখানে আছে আলু ভাজা, মুগের ডাল, লেবু, এখানে আছে ভেন্ডি পোস্ত। আগের দিনে এটার একজন রেসিপি চেয়েছিলে, তো আমি আজকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু প্লিজ ওখান থেকে দেখে নিও। আর এখানে আছে মাছের কালিয়া। তাহলে চলো বন্ধুরা, খাওয়া শুরু করছি। জরু যা খাবে খাক, ঠিক আছে। ওর তো লাঞ্চ হয়ে গেছে, শুধু মায়ের সাথে বসবো তাই বসলো। হুম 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 ভেন্ডি পোস্তটা দারুণ খেতে লাগে। ললু, এটা কি জামা? এটা কি? এটা জামা। এসো, তুমি আগে এখানে এসো। ওটাও জামা, এটাও জামা, সব জামা। সবাইকে দেখাও তোমার সিন্ড্রেলার জামাগুলো। আমার এই সিন্ড্রেলাগুলো জামাতে এইটা জামা, এই জামাটা বড় বিশাল। বড় বিশাল। আলু ভাজা খাবে? পড়তে নেই। বিকালে পূজা কখন করতে হয়? 9টার সময়। 9টার সময় মানে রাতে। ললু, এসো এখানে। তোমার জন্য আলু ভাজা রেখেছি, খাও। দিলে তুমি আলু ভাজা খাবে না? আলু ভাজা খাবে না? তোমার জন্য আমি রাখলাম। এখানে এসো। কোনটা? এটা কি? সবাইকে দেখাও কি কিনেছ। এটা হবে না, হবে না, তাহলে ছেড়ে দাও। তাইনি এটা টানবে দিস না, এই জন্য বলছি। ঠিক, এখানে এসো। কি টানবে দিস? খুব চঞ্চল গো, খুব চঞ্চল। এটাতে বলো তো। একদম এক জায়গায় একটু চুপ করে বসে না। কোথাও নিয়ে গেলে এত লাফালাফি করে, খালি ছুটে ছুটে খালি পালিয়ে যাবে। একটু যে কবে শান্ত হবে না, ওইটাই একটু চিন্তার। না, সমানে লাফালাফি করছে।
আগে যখন ছোট ছিল, তোমরা যারা আমার ভিডিও দেখো প্রথম থেকে, তখন ডলু কি সুন্দর আমায় খাইয়ে দিত না বলো? পেঁয়াজ খাইয়ে দিত, ভাত খাইয়ে দিত। এখন মানে মারাত্মক চঞ্চল হয়ে গেছে বাবা, বললাম বলে। একদম ডলু মাকে ভালোবাসে না, জানো তো? ডলু শুধু সিন্ডারাকে ভালোবাসে। ডলু ওর মাকে একটুও ভালোবাসে না, তাই না ডলু? মাকে ভালোবাসো? হুম? এখানে এসো না, সবাই তোমাকে দেখবে। কবে একটু শান্ত হবে তোমরা একটু বলো তো? একটু, বেশি না, 100-এর মধ্যে 1% হলেই হবে। আমি খুব চিন্তায় থাকি ওকে নিয়ে সবসময়। এক, খাওয়া দাওয়া নিয়ে চিন্তা, দ্বিতীয়ত কোথাও নিয়ে গেলে চিন্তা, মানে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না। ও আলু ভাজা দিয়ে ভাত খাবে বলে আলু ভাজাটা করলাম। খাওয়া দাওয়া একদম ন্যাক নেই। সারাদিন ওকে খেতে না দিয়ে খেলতে দাও। এদিকে আয় ডলু। তুমি এখানে এসো, একটা জিনিস দেখাবো। এখানে এসো। আর কার পরিপ্রেক্ষিতে কি বলতে হয় সব জানে। না আমি একটা কোনো কথা বললাম, পুরো মুখের উপর বলে দেবে, নো আই ডোন্ট লাইক ইট। তাই না ডলু? এখানে আয় না। মাটির মধ্যে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। ডলু এখানে এসছো। একটুও এলো না, দেখলে তো? দুটো মাকে একটুও ভালোবাসে না। আমি তোমার সাথে কথা বলবো না। ছোট ছেলে আর একটা মা। তুমি সবার মা না, আর আমি কেউ হই না তোমার। যাও এখান থেকে। না তুমি আমার সাথে কথা বলবে না, যাও। একদম কথা বলবে না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। ভালোবাসো? তাহলে হামি দাও, হামি দাও সবার সামনে। হামি দাও গালে, গালে হামি দাও। তোমাকে আমি এতবার ডাক। কি ভাতটা? ভাত কোথায়? ভাত আবার পরে গিয়ে খাবে। এটা নাও। কিছুতেই মাছ খেতে চায় না।
খালি নতুন নতুন জিনিস বানিয়ে দাও। এই তো,